জয়ের ধ্বজা। সেজে গুজে চলল সবাই উৎসবে যোগ দিতে। শিমুল পলাশ সবার মাথায়, টুকটুকে লাল সিতে। কৃষ্ণচূড়ার আগুন রঙে ওড়না ওড়ে তার, রাধাচূড়ার মতো নাচে স্বর্ণপুরী কার। জারুল পারুল ভাই বোনেরা করছে কি হাঙ্গামা, ওদের যে চায় গোলাপি আর বেগুনি রঙের জামা। আলোক সজ্জা নইলে কি আর এমন শোভা খোলে, অমল দাসের ডালে সোনার ঝাল লণ্ঠন দোলে। মুখ লুকিয়ে শুকিয়েছিল মাদার গাছের ডাল, দক্ষিণ হাওয়ার খবর পেয়ে সাজলো লাল লাল। ভিনদেশি এক অতীত এলো শাকিল মাজুরায়, নামখালি তার ছায়া তরু রূপের সীমানায়। রুদ্রপলাশ নামতে পারত কঠিন এবং ভারী, কমলা রঙের পাগড়ি তাহার কেমন মনোহারী। এমনিতর নানান সাজে সেজে সকল গাছ, সবাই মিলে করলে শুরু মহোৎসবের নাচ। নাচে গানে সূচির টানে উঠল সবাই মেতে। কেউ দেখেনি দূরের মাঠে কি ছিল পেতে। হিংসুটে এক কাল বৈশাখী হঠাৎ এলো তেড়ে, ঝাঁপিয়ে পড়ে গাছগাছালির সজ্জা নিল কেড়ে। ফেললো ছুড়ে নতুন জামা, ঝাঁকিয়ে দিল চুল, পথের ধুলায় লুটিয়ে দিল শক্ত ফোটা ফুল। ধ্বংসলীলা সাঙ্গ করে উধাও হলো শেষে, কেন এমন দুঃখ এলো হাসি খুশির দেশে। আসলে কি এমনি করে জীবন ধারা বয়, সুখের ভীষণ কাছেই থাকে দুঃখ পাবার ভয়। ফুল ফোটানোর মাসেই আসে কাল বৈশাখীর হানা, বিপদ কোথায় লুকিয়ে থাকে যায় না তাকে জানা। তাই বলে কি শিমুল পলাশ ফুটবে না আর কাল, রাত পোহালে উঠবে ভরে কৃষ্ণচূড়ার ডাল। হিংসুটে ঝড় আজকে যাবে হাত পা দিল ভেঙে, কালকে তারাই নতুন রঙে উঠবে আবার রেঙে। না হয় আমার ঝড়ের হাতে দুঃখ পেতে হবে, ফুল ফুটিয়ে যাবেই তারা বসন্ত উৎসবে। নমস্কার।